তো চলো একটু হালকা ইন্ট্রো দিয়ে নিই। তো দেখো আমার ডিও রয়েছে, আর ডিওর অবস্থা একটু খারাপ আছে। আর সামনে রয়েছে চাকদা, রানাঘাট এবং কৃষ্ণনগর। তো এখানে আসা মানে একটা নতুন ব্লগ, নতুন জায়গা, নতুন ডেস্টিনেশন তোমাদেরকে ঘুরে দেখায়। তো চলো আজকেও একটা যাচ্ছি নতুন একটা জায়গায়। তো দেখতে পাচ্ছ আমার স্কুটির পেছনের টায়ারটা একটু সমস্যা আছে, মানে একদম প্লেন হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর একটু মোটামুটি খারাপ আছে। তো চলো আজকের ব্লগে তোমাদের নতুন জায়গায় নিয়ে যাব, আর কোথায় যাচ্ছি সেটা আগেই বলছি। তো চলো। তো বন্ধুরা দেখো, আমি আমার উইন্ডশিল্ডটা কিন্তু খুলে রেখেছি একটু সমস্যার জন্য। আর আর আমি যাচ্ছি এখন নতুন একটা জায়গায়। তো চলো। আর আজকের ওয়েদারটা কিন্তু একটু খারাপ আছে, মেঘলা মেঘলা ওয়েদার। তো দেখতে পাচ্ছ আমার ডান দিকে রয়েছে সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুল, ইংলিশ মিডিয়াম। দেখো ডান দিকে। চাকদা চৌমাথা, চাকদা ফ্লাইওভার। আর কলকাতা গেলে 63 কিলোমিটার, কৃষ্ণনগর 50 কিলোমিটার, আর চাকদা স্টেশন, রেল স্টেশন মাত্র 2 কিলোমিটার। তো এখন আমরা যাব বাঁ দিকে, মানে কল্যাণীর দিকে। এখানে আমাদের দাদা অপেক্ষা করছে, আমাদের রঞ্জন দা। ড্রিমওয়ে 07। তো আমি এখন সার্ভিস রোড দিয়ে যাচ্ছি আর কি। তো বন্ধুরা, যার জন্য এসেছিলাম সেটা হচ্ছে একটা টায়ারের জন্য এসেছিলাম। তো চলো। দেখি আগে টায়ারটা। তো দেখো সব রকমই আছে আর কি, আর কি মোটরস। ঠিক আছে দেখি। আর অ্যাপেলোর এটা কি বলা যায়? আচ্ছা, অ্যাপেলোর এরকম টায়ার আছে, এরকম একটু হাই বিটের, দুই না বেশি বিট। কত সাইজ? এই একই সাইজ অ্যাপোলো জেকে, মানে একটু বেশি বিটের, টেকসই হবে বেশি ছিল। মানে তো ধরো ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা, এটা কিন্তু ভালো ইয়ে আছে, বক্স গ্রিপ। তো চলো। নব্বই 12, ও বাবা।
জেকের ওটা দেখেছিলাম, জেকেরটাও ইয়ে ছিল, বিট ছিল ভালো। অ্যাপোলো আছে, মিসপিন আছে। আর জেকে কি আছে না? যেখানে আচ্ছা, বিটটা দেখেন শুধু ভালো করে। হ্যালো হ্যাঁ, হ্যালো অপারেটিং হ্যালো তো অ্যাপল মানে এই ওয়ারেন্টি কত কীরকম আছে হ্যাঁ নিয়ে আসেন তাহলে। হ্যাঁ বল হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে আপনি এখানে থাকবি না আজকে? ঠিক আছে 90 110। হ্যাঁ, আচ্ছা ওই যেমন এমআরএফ আপনার কাছ থেকে নিয়ে গেলাম কদিন আগে, এমআরএফ ম্যাচুরটা, হ্যাঁ যেমন অফরোডিং টায়ার, এবং অফরোডিং টায়ার কোনগুলো এগুলোর মধ্যে? এই যে এগুলোই তো আপনি এগুলোই অফরোডিং টায়ার, তাই তো? মানে ওয়েটটা বেশি। আচ্ছা, এবার কোনটা কি প্রাইস আছে? এটা তো বললাম আপনার 1350 টাকা নেবেন, মানে 1350 টাকা নেবেন। ওয়ারেন্টি আর অ্যাপোলোটা নিব আপনার 1250 টাকা, 2 বছরের আনকন্ডিশনাল ওয়ারেন্টি। আর ওইটা হলো 1650 টাকা মিস্ত্রি। দুই কোম্পানিটার দাম হচ্ছে বেশি হয় না মালটা? দুই কোম্পানিটার মিস্ত্রিটার দাম বেশি, বিদেশি কোম্পানি তো। তবে আপনার ধরুন এই টায়ারও বিক্রি করছেন, আপনি এমআরএফও করছেন, এবার টায়ার কন্ডিশন কোনটা বেশি? কেন ওটা ভালো টায়ার, না ওটা যেমন এগুলা দামটা- 19 পিস দামটা যেহেতু বেশি, ব্যবহারের উপরে, সেটা ওটা তো বেস্ট, এর মধ্যে সবচেয়ে বেস্ট ওইটাই। এটা মানে দামটা যেহেতু বেশি তার কাজটা হ্যাঁ, ভালো। আমরা ওটা কম দেখাই। আপনি যখন বললেন যে ভালো যেটা আছে সেটাই দেখেন। হ্যাঁ, বুঝতে পেরেছি। এই কোম্পানির এইটা না? ক্ষেত্রে দাম বেশি, এটা ঠিকই। হুম, অ্যাপেলোর কিন্তু এরকম ছিল একটা, ওই আমার নিয়েছে এরকম বিটে, ওর হচ্ছে ইয়ে হোন্ডা ইয়ে। যদি ইসে করেন অ্যাপোলো, আমি বলবো অ্যাপোলো চুজ করার দরকার নেই, না এটা না এটা। নিলে এটাই নেবো ভালোটা। আচ্ছা, এবার ওয়ারেন্টি অ্যাপোলো আপনার দেখার দরকার নেই, ঠিক আছে? অ্যাপোলো ছেড়ে দিন, অ্যাপোলো বাদ এমআরএফ আর এর মধ্যে বলছি যখন এটা ভালো, দুটোর মধ্যে 1650 কত কি করা টরা যাবে? মানে একেবারে ই করা, ওয়ারেন্টি কত কিরকম আছে এটার? খুব ভালো কোয়ালিটি। না ওয়ারেন্টি বলেছি। ওয়ারেন্টি ওদিকে আপনার 2 বছরের ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি এটা কত করতে পারে? সেই এমআরএফ এর মতোই আছে। কত করতে পারে? কোন কোম্পানি নিবা? 90 110 কোম্পানি কি আছে ভালো? বলে দিচ্ছে কিছু যে কোম্পানি নিব। না না কার গাড়ি? আমারই গাড়ি। হ্যাঁ যে অ্যাপেলোর ওইটার চাকা 6 বছরের না 5 বছরের ওয়ারেন্টি কিরকম ছিল বড় গাড়ি? সেটা অ্যাপেলোতে এই যে আমাদের ওইটার মধ্যে মনে হয় 5 বছর না 6 বছর। তোমার এমআরএফ এর পড়বো 1700 টাকা। আচ্ছা, হ্যাঁ কি কোম্পানি বললা? এমআরএফ। এমআরএফ। আর অন্য কি আছে? অ্যাপোলো আছে, অ্যাপোলো পড়বে 1500 টাকা। হ্যাঁ সবথেকে ভালো বন্ধ করবো? তাই তো? বন্ধুরা দেখতে পাচ্ছি এখন আমি চলে এসেছি চাকদাতে। আর চাকদা এইটা একটা আমি লাগাবো আমার স্কুটির পেছনের চাকাতে। তো অবস্থা খুবই খারাপ ছিল, দেখতেই পাচ্ছ পুরোটা একদম প্লেন হয়ে গেছে। তো দেখো পুরোটা লেভেল দেওয়া।
মাছটা ভালো না, আমারই পছন্দ হয়নি। আমার খাওয়া ভালো হওয়ার জন্য আমি দিলাম, তার খাওয়া ভালো হয়ে গেল। কাটিতে খোঁচা লাগবে, তাই ভালো হয় ভাত। মাথায় জ্বর আসতে হবে, কি করে আমি না 40 দিলাম। আচ্ছা বললেন স্যার, একটু চেক করে দেন। তো বন্ধুরা, এই ভিডিওটা আজ এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো। সেফ ড্রাইভ, সেফ লাইফ।